আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিটো ডায়েট ফ্রেন্ডলি একটি রেসিপি, যা আপনারা কিটো ডায়েট বা অন্যান্য ডায়েটও ট্রাই করতে পারেন। পাশাপাশি আপনারা নর্মাল ইউটা ট্রাই করতে পারেন। রেসিপিটা আসলে অনেক সুস্বাদু। আজকের রেসিপিটার নাম হচ্ছে স্পাইসি চিলি চিকেন ফ্রাই। যারা জাল প্রেমী আমার মতো তাদের কাছে তো এটা অনবদ্য লাগবে। আচ্ছা, রেসিপিতে চলে যাওয়া যাক। রেসিপির জন্য আমি এখানে নিলাম 200 গ্রাম চিকেন। আপনারা হাড়সহ নিতে পারেন, হাড় ছাড়াও নিতে পারেন। আমি এখানে হাড়সহ নিলাম। আমি চিকেনের সাথে এখন আদা বাটা এবং রসুন বাটা মিক্স করব। আমি এখানে 200 গ্রাম চিকেনের জন্য 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে একটু মিক্স করে নেব। দেন আমি এখানে স্বাদ মতো নুন ইউজ করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একে একে করে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। যেহেতু স্পাইসি চিলি চিকেন, সেহেতু একটু স্পাইসি করা যায়। আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু স্পাইসি চিকেন, সেহেতু আমি একটু রেড চিলি পাউডার বেশি করে দিব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। তারপর এখন আমি এর মধ্যে সয়া সস ইউজ করব। 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। আপনারা লেবুর রস অবভিয়াসলি ইউজ করবেন। লেবুর রস এই চিকেনের মধ্যে অনেক বেশি টেস্ট আনে। অবভিয়াসলি ইউজ করবেন। আমি লেবুর রস নিয়ে নিলাম। একটি বড় লেবুর অর্ধেক নিব আমি। দেন এটাকে ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করব। আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে মিক্স করলে বেটার হয়, সেজন্য আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে সবগুলো মশলা মাংসের গায়ে লাগে। ভালো ম্যারিনেশনের জন্য কিন্তু আপনাদের হাত দিয়ে মিক্স করাই বেটার। আমি এই যে দেখেন, আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রাখবো 2 থেকে আড়াই ঘন্টার জন্য। 2 থেকে আড়াই ঘন্টা পর ফিরে আসতেছি। ওকে বের করে এর মধ্যে 1 টেবিল চামচ সিলিয়াম হাস্ক এবং 2 টেবিল চামচ বাদামের গুঁড়ো, দ্যাট মিনস অ্যালমন্ড পাউডার মিক্স করে নিব, যাতে ভালো একটা বাইন্ডিং হয়। এখানে আমি অলিভ অয়েল গরম করে নিচ্ছি প্যানের মধ্যে এবং একে একে চিকেনগুলো দিয়ে দিব ভাজার জন্য। এখানে আমি অলিভ অয়েল ইউজ করছি, যেহেতু ডায়েটের জন্য অলিভ অয়েল বেটার। আপনারা চাইলে অলিভ অয়েল বা সরিষার তেল, খাঁটি সরিষার তেল ইউজ করতে পারেন। সয়াবিন তেলের কিছু খাবেন না। আমি চিকেনগুলোকে একে একে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। তেল নিয়ে বেশি চিন্তা করবেন না, যেহেতু আমরা টিস্যু পেপারে নিয়ে নিব এগুলো ভাজার পর। তো টিস্যু পেপার যথেষ্ট তেলগুলোকে সোপ করে নিবে। বাড়তি তেল আমরা খাবো না, যেহেতু অলিভ অয়েল অবভিয়াসলি হেলদি হবে। সো ওটা নিয়ে এই যে আমার চিকেনগুলো উল্টে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। রেডিশ ব্রাউন কালার একটা চলে আসছে। এই যে আমি কিছুক্ষণ পর ফিরে আসতেছি। আমার চিকেনগুলো প্রায় হয়ে গেছে। আমি চিকেনগুলোকে এখন একটা প্লেটে উঠিয়ে নিব। এই যে দেখেন, অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা কালার। এই যে একটা টিস্যু পেপারের উপর চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার চিলি চিকেন প্রায় একদম রেডি। দেখতে যেমন সুন্দর রেডিশ টাইপের, খেতেও তেমন মজা।
এই যে আপনাদের একটা দেখাচ্ছি, কালার দেখেন। একটু লেবু দিয়ে সাজিয়ে নিলাম। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আমার সাথে থাকবেন আরও ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।